প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলবো, না জেনে কখনো কাশির সিরাপ খাবেন না, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কাশির সিরাপ না জেনে খেলে কি হবে। কাশি মূলত দুই রকমের হয়, একটি হলো খুসখুসে কাশি যাকে বলা হয় নন প্রোডাক্টিভ কফ, এবং অন্যটি হলো জমাট বাঁধা কফ অর্থাৎ বুকে কফ জামাত যাকে বলা হয় প্রোডাক্টিভ কফ। এখন আপনারা যদি বুকে কফ জমে সেই ক্ষেত্রে নন প্রোডাক্টিভ কফ অর্থাৎ খুসখুসে কাশির বা ড্রাই কফের জন্য সিরাপ খান, সেক্ষেত্রে বুকের ভিতর কফগুলো জমে যাবে এবং সেটি ভয়াবহ রূপ ধারণ করতে পারে। সেজন্য বুঝতে হবে যে কোন ধরনের কাশি হয়েছে এবং সে অনুযায়ী চিকিৎসা করাতে হবে। তাই আশা করি আপনারা পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। এই ভিডিওতে আরও যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব তা হলো বাচ্চাদের ক্ষেত্রে কাশির সিরাপ কী পরিমাণে দিতে হবে, কত বছর থেকে কত বছর পর্যন্ত কী পরিমাণ দিতে হবে, কয় চামচ দিতে হবে বা কত মিলিলিটার দিতে হবে, কতদিন ব্যবহার করতে হবে, কাদের জন্য সিরাপ ব্যবহার করতে হবে, কোন ধরনের শিশুদের জন্য কাশির ড্রপ ব্যবহার করতে হবে অর্থাৎ পেডিয়াট্রিক ড্রপ দিতে হবে, এই বিষয়গুলো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব তা হলো প্রোডাক্টিভ কফ কিভাবে বুঝবেন, অর্থাৎ বুকে কফ জমলে সেটি কিভাবে বুঝবেন। এই প্রোডাক্টিভ কফ হলে থকথকে ঘন কফ বের হয়, অর্থাৎ কফের রং সাদা হয় এবং কফ ঘন হয়ে বের হয়, কাশির সাথে কফ বের হয়। আরেকটি লক্ষণ হলো যদি হলুদ হয়, কফ হলুদ হয় এবং সাথে জ্বর থাকে, তাহলে সেটি ইনফেকশনের লক্ষণ এবং এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। আর যদি বুকে কফ জমে এবং সেটি সাদা কফ হয়, তাহলে আপনারা অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড জাতীয় যে ওষুধগুলো আছে যেমন লাইটেক্স, অ্যাম্বোলিট, অ্যাম্ব্রক্স ইত্যাদি জাতীয় ঔষধ বা সিরাপ ব্যবহার করতে হবে। এগুলো মূলত পেডিয়াট্রিক ড্রপ আকারে পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায় এবং ক্যাপসুল আকারেও পাওয়া যায়। তো এগুলো কি পরিমাণে ব্যবহার করতে হবে। প্রথমে আমি শিশুদের ডোজ সম্পর্কে বলবো। অ্যাম্ব্রক্স পেডিয়াট্রিক ড্রপ এটি হলো মূলত শিশুদের জন্য। যদি শিশুর বয়স 0 থেকে 6 মাস হয় তাহলে 0.5 মিলিলিটার দিনে 2 বার খাওয়াতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার খাওয়ার পর। 6 থেকে 12 মাসের শিশুদের জন্য 1 মিলিলিটার দিনে 2 বার। 1 থেকে 2 বছরের শিশুদের জন্য 1.25 মিলিলিটার দিনে 2 বার। আর সিরাপ হলো 2 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য 2.5 মিলিলিটার অর্থাৎ হাফ চা চামচ দিনে 2 থেকে 3 বার। 5 থেকে 10 বছরের শিশুদের জন্য 5 মিলিলিটার অর্থাৎ 1 চা চামচ দিনে 2 থেকে 3 বার। 10 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য এবং বয়স্কদের জন্য 2 চা চামচ অর্থাৎ 10 মিলিলিটার দিনে 3 বার। এটি এসআর ক্যাপসুল আকারেও পাওয়া যায়। 12 বছরের উপরে শিশু এবং বয়স্কদের জন্য একটি ট্যাবলেট দিনে একবার খেতে হবে। আর যদি ড্রাই কফ হয় বা নন প্রোডাক্টিভ কফ, সেক্ষেত্রে আপনারা বুটামিরেট সাইট্রেট জাতীয় যে কাশির সিরাপ রয়েছে বা কাশির ট্যাবলেট রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। যদি বাচ্চা হয় সেক্ষেত্রে পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার করতে হবে। সেটি হলো 2 মাস থেকে 1 বছর বয়সী শিশুদের জন্য 0.5 মিলিলিটার দিনে 4 বার পর্যন্ত খাওয়ানো যায়, অর্থাৎ 10 ড্রপ পরিমাণে খাওয়াতে হবে। আবার 1 থেকে 3 বছর বয়সী শিশুদের জন্য 0.75 মিলিলিটার অর্থাৎ 15 ড্রপ খাওয়াতে হবে। 15 ড্রপ বলতে এখানে 15 ফোঁটাকে বোঝানো হয়েছে। আর প্রতিটি ড্রপের গায়ে 1 মিলিলিটার লেখা থাকে। 1 মিলিলিটার, 1.25 মিলিলিটার, 0.5 মিলিলিটার এরকম দেওয়া থাকে। আপনারা ওই পেডিয়াট্রিক ড্রপের সাথে সে ড্রপটি পেয়ে যাবেন। তো এটি মূলত যদি মিলিলিটারে হিসেব করেন তাহলে আপনারা 0.5 মিলিলিটারের জন্য
10 ড্রপ ব্যবহার করতে হবে, অর্থাৎ 10 ফোঁটা খাওয়াতে হবে। আর যদি 0.75 মিলিলিটার হয় তাহলে 15 ড্রপ অর্থাৎ 15 ফোঁটা খাওয়াতে হবে। আর সিরাপের ক্ষেত্রে 3 থেকে 6 বছরের বয়সী শিশুদের জন্য 5 মিলিলিটার অর্থাৎ 1 চা চামচ দিনে 3 বার, 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 10 মিলিলিটার অর্থাৎ 2 চা চামচ দিনে 3 বার, 12 বছরের ঊর্ধ্বে 15 মিলিলিটার অর্থাৎ 3 চা চামচ দিনে 3 বার এবং প্রাপ্তবয়স্কদের জন্য ট্যাবলেট পাওয়া যায়, দিনে 1টি বা 2টি ট্যাবলেট খাওয়া যেতে পারে। এখন আমরা জানব যে এগুলো কতদিন পর্যন্ত খেতে হবে। সেটি শুষ্ক কাশি হোক অথবা বুকে কফ জমা হোক, উভয় ক্ষেত্রে 5 দিন, 7 দিন, 10 দিন, 14 দিন অর্থাৎ ডাক্তারের পরামর্শ মতে খেতে হবে। এটি কতদিন খেতে হবে তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। সেজন্য আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর যে কোনো ওষুধ সেবন করবেন। তো আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।